আসসালামু আলাইকুম। আমি প্রিন্স। আজকে এসেছি সেন্ট্রাল কোস্টে পিকনিক পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ফিশিং স্পট। এখানে সবাই পিকনিক করার জন্য আসে এবং ফিশিংয়ের জন্য। আজকে অস্ট্রেলিয়াতে পাবলিক হলিডে। আমাদের পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটা হলো গিয়ে পিকনিক পয়েন্ট ব্রিজ। এই পিকনিক পয়েন্টের বৈশিষ্ট্য হলো গিয়ে আপনি এখানে প্যালিগন ফিডিং করতে পারবেন। প্যালিগন হচ্ছে এক ধরনের সারস পাখির মতন বড় পাখি। এখানে আমি দেখাবো আপনাদেরকে। এখানে আপনারা বোট ভাড়া করতে পারবেন। বোট রেন্ট করতে আপনাদের এখানে হলো গিয়ে ডিপেন্ড করে, আওয়ারলি আপনারা বোট রেন্ট করতে পারবেন। এখানে অনেক বোট আছে। আপনাদের এই পিকনিক পয়েন্টে আসার জন্য সিডনি থেকে 1 hour 20 minutes ড্রাইভ করতে হবে। আপনারা যদি টানেল নিয়ে আসেন তাহলে আপনাদেরকে 3টা টানেল ক্রস করতে হবে। টানেল কস্ট আপনার 1150 অল টুগেদার। দেখেন অনেক গাড়ি আছে এখানে, অনেক মানুষ আসছে। যেহেতু পাবলিক হলিডে তার জন্য অনেক ভিড়। এখানে আপনি চাইলে রাত্রেবেলা ক্যাম্পিং করতে পারেন। এখানে অনেকে ক্যাম্পিং করার জন্য আসেন। আপনাদের প্যালেগন গার্ডগুলো আছে এখানে, আমি দেখাবো আপনাদেরকে। এখানে যখন সবাই পিকনিক করতে আসে তখন তাদেরকে ফিডিং দেয়। এখানে পর্যাপ্ত পানির ব্যবস্থা আছে, টয়লেট আছে। আপনার এখানে প্রচুর গাড়ি পার্কিং করতে পারবেন আপনারা। এই জায়গাটার নাম হলো গিয়ে হাক্সবারি সিক্রাস। আপনাদেরকে আমি পুরো ম্যাপটা দেখাচ্ছি। এখানে হাক্সবারি সিক্রাস এর আপনার বিস্তারিত দেওয়া আছে। দেখুন চমৎকার একটা পাখি। দেখুন আপনাকে ভয় পাচ্ছেন, দেখুন কত কাছে চলে আসছে। কারণ এখানে পাখিদের ধরার একটা নির্দিষ্ট নিয়ম আছে। আপনি যে ধরতে পারবেন। এটা হলো গিয়ে ফিশিং কাটিং স্পট। আপনার ফিশ কাটার পরে আপনি এই জায়গা দিয়ে ফিশিং ক্লিন করবেন। রিভার বাগেস্টেস প্রজেক্টের আপনাদেরকে আমি দেখাচ্ছি এই জায়গাটা। প্যালাগনগুলো সবগুলো আপনার উপরে বসে রয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন।